नमस्कार जय जगन्नाथ आज अध्याय को आपण मानक स्वागत। ओम नमो भगवते वासुदेवाय। 80তম অধ্যায় দুর্যোধনর মানভঙ্গ। 80 অধ্যায়র প্রসঙ্গ। বলে পরীক্ষ নরনাথ সুকচরণে দেই হস্ত। রাজা পরীক্ষিত উবাচ ভূমুনি কৃষ্ণর চরিত শুনি হইলি কৃত কৃত্য। সে মহাযজ্ঞে যেতে থিলে কৃষ্ণ মহিমা সে দেখিলে। আনন্দে গলে নিজ পুর প্রশংসি ধর্মর কুমর। অন্ধ নন্দন দুর্যোধন সে কিম্পা কলা দুঃখ মন। এণে সংশয় মোর চিত ভূমুনি কহিবা তদন্ত। এমন্তে রাজা বাণী শুনি সুখ কহন্তি মনে গুণী। শ্রীশুক উবাচ বইলে শুণ কুরুবীর তো পিতামহ যুধিষ্ঠির। বন্ধু বান্ধব তো ভুবনে যজ্ঞ সভার প্রয়োজনে। যে যাহা মতে কার্য কলে ধর্মনন্দন কৃষ্ণ বলে। জাগর পাকশালে ভীম ধনে অধ্যক্ষ দুর্যোধন। সভাজনঙ্ক পূজা ভাব অর্থ সাধনে সহদেব। নকুল দ্রব্য সম্পাদনে দেবকী নন্দন বচনে। গন্ধ চন্দন পুষ্প দানে অর্জুন থিলে সাবধানে। বিপ্রচরণ শর্মাজন করন্তি নন্দর নন্দন। দ্রুপদ রাজার নন্দিনী সে যজ্ঞে অন্ন পর শুনি। দানে অধ্যক্ষ বীর কর্ণ ধনে তো শিলা বিপ্রমন। বিকর্ণ বীর যুযুধান বিদুর হৃদিক নন্দন। ভূরি যে বাল্মীক নন্দন এ আদি বীর সন্তর্ধন। ধর্মনন্দন অনুবাদে যজ্ঞর নানা কর্ম সাধে। পাণ্ডু কুমর প্রিয় হিতে থিলে সন্তোষ ভাব চিতে। যাজ্ঞিক আদি সভাসদ সুমিত্র বান্ধব সুহৃদ। বন্ধু কুটুম্ব আদি যেতে দক্ষিণা পূজা যে ঝামতে। রাজস্বী যজ্ঞ সভা মধ্যে মধুসূদন পদ্মপাদে। শিশুপালর পঞ্চ প্রাণ গোবিন্দে পশিলা শরণ। এমন্তে মহাযজ্ঞ করি ধর্মনন্দন দণ্ডধারী। উৎসব বাদ্য নাদ ভোলে যজ্ঞর স্নান গঙ্গা জলে। মিলিলা সকল সম্পদে শঙ্খ শবদ বাদ্য নাদে। দেব গন্ধর্ব পিতৃগণ
করন্তি পুষ্প বরষণ। জাহ্নবী জলে নর নারী, নানা ভূষণ দেহে ভরি। গন্ধ চন্দন গঙ্গা জলে, দেহে সিঞ্চন্তি ভুজ বলে। ক্রীড়ন্তি নানা রস ভাবে, অঙ্গে সিঞ্চন্তি জল সর্বে। তৈল ঘৃত গন্ধোদক, হরিদ্রা কুঙ্কুমর পঙ্ক। পুরুষ নারীঙ্কর মুখে, লেপি সিঞ্চন্তি মন সুখে। রাজকামিনী নানা রথে, বিজয় কলে রাজপথে। পাশে আবৃত সুরবরে, বেগে মিলিলে গঙ্গা তীরে। দেবকামিনী প্রায় মিলি, করন্তি গঙ্গা জলে কেଳି। কৃষ্ণ কামিনী পরিহাসে, সিঞ্চন্তি নিরমুখ কেশে। সলজ্জে হরসে হসন্তি, যেহ্নে গগনে গ্রহপন্তি। ভীম অর্জুন আদি যেতে, সর্বকামিনী মধ্য গতে। জল সিঞ্চন্তি বেনি হস্তে, ঝিন বসন উরু গাত্রে। প্রকাশে জানু কোটি স্তন, ওদাবসনে কি সুবর্ণ। দেখি কামুক দুষ্ট জনে, অনঙ্গ বাণে মন ছনে। বদনে মন্দ হাস দেখি, মোহে বুঝিলে বেনি আখি। এমন্তে অভিষেক স্থানে, আনন্দ করি সর্বজনে। কূলে বিজয় মহারাজ, উদয় রবি জিণি তেজ। নানা সুবর্ণ অলঙ্কৃত, রথে আরোহী ধর্মসূত। পাশে আবৃত নারী জনে, ক্রিয়া কলাপে যজ্ঞ জেনে। দ্রৌপদী ঘেনি রাজা কোলে, মন্ত্র পবিত্র গঙ্গা জলে। বাজই বীর তুর ভেরি, গঙ্গারে অভিষেক করি। দুন্দুভি শুভই আকাশে, সুগন্ধি কুসুম বরসে। ব্রাহ্মণ আদি চারি বর্ণ, অপরে চতুর আশ্রম। রাজার অবভৃত কালে, স্নান সারিলে গঙ্গা জলে। নির্মল কলে দেহ মন, যে জলে কলুষ দহন। বিশেষে চাহি কৃষ্ণ মুখ, ছাড়িলে ভব বন্ধ দুঃখ। উত্তম বস্ত্র পরিধান, অণাই পাণ্ডুর নন্দন। যজ্ঞে বরণ ব্রহ্মা আদি, যে অবাথিলে মন্ত্রবাদী। জ্ঞাতি বান্ধব নৃপগণে, মিত্র সুহৃদ যে বা অন্যে। কৃষ্ণ বচনে পূজা করি, মন তো শিলা দণ্ডধারী। মণিকুণ্ডল পাগ শিরে, নানা ভূষণ রত্নহারে। নারী পুরুষে বিরাজন্তি, যেহ্নে গগনে গ্রহপন্তি। ঋত্বিজ আজি মন্ত্রবাদী, অনেক রাজ ঋষি আদি। ধর্মনন্দন বন্ধুগণে, প্রেম বচনে জনে জনে। কৃষ্ণ পাণ্ডব অনুজানে, গলে সে যে যাহা ভুবনে। যে রাজা গোবিন্দর দাস, সে মহাযজ্ঞে তার যশ। আনন্দে মুখে মুখ চাহি, শূন্যে চলন্তি গীত গাই। পুଣି সন্তোষ নোহে মন, মনুষ্যে যেহ্নে সুধা পান। ধর্মনন্দন বন্ধুগণে, প্রেম বচনে জনে জনে। দেবকী নন্দন সঙ্গতে,
ভাবে রহিলে দিনা কেতে তক্ষণে প্রভু ভগবান পাশে বসাই উগ্রসেন প্রদ্যুম্ন আদি যেতে সুত কুটুম্ব প্রকৃতি সহিত মেলাণী দেই নিজ পুরে কৃষ্ণ রহিলে রাজা ঘরে এমন্তে পাণ্ডুর নন্দন দুস্তর মনোরথ পূর্ণ কৃষ্ণ চরণ ভেলা কলা যজ্ঞ জলধি নিস্তরিলা এবে তু শুণ হে রাজন দিনে ক রাজা দুর্যোধন ধর্মনন্দন অন্তপুরে পশিলা বান্ধব বেভারে দেখি সম্পদ অগোচর উপমা নাহি তিনি পুর যজ্ঞে গোবিন্দর মহিমা কে কহি পারে অন্তসীমা যাহার আত্মা কৃষ্ণ পাদে কে অন্ত করুতা সম্পদে নর অসুর সুর সিরি যার ভুবনে অছি পুরী ব্রহ্মা সঞ্চিত ভোগ যেতে নানা প্রকারে অপ্রমিতে দ্রুপদ রাজার নন্দিনী সর্বসম্পদ সঙ্গে ঘেনি সেবই যুধিষ্ঠির পাদে কৃষ্ণ প্রসন্নে অপ্রমাদে তা দেখি রাজা দুর্যোধন অন্তরে দহই জীবন জহি গোবিন্দ নারী গণে বলয় নূপুর চরণে চালন্তে নূপুর বাজেণী শুভই কল হংস ধ্বনি উচ্চ কুঙ্কুমে সোণহার কর্ণে কুণ্ডল রত্ন সার এমন্ত দেখি তা ভুবনে অন্ধ নন্দন দুঃখ মনে বাহুড়ি হরস বিষাদে পুଣି মিলিলা সভা মধ্যে ময় নির্মিত মায়া সভা কি পটান্তর দেবা অবা জহি বিজয় দামোদর স্বভাবে কাল চক্র কর চক্ষু চলন্তে বিশ্ব চলে তাহার জন্ম মহিতলে ভাব অভাব মত বেনি কহন্তি হস্তে বেত ঘেনি সে সভা মধ্যে ধর্মসূত সঙ্গে অছন্তি চারি ভ্রাত কাঞ্চন আসনে বিজয়ে দিশে আকাশ ইন্দ্র প্রায়ে ব্রহ্মাঙ্ক সভা প্রায় দিশি সুত মাগধে পরশংসি এমন্তে মিলি অন্ধ সুত সঙ্গে অছন্তি সতে ভ্রাত রত্ন মুকুট অছি শিরে হস্ত নিবেশি মন্ত্রী করে রোষে কম্পিতা শরীর এমন্তে শুণ নৃপবর ময় নির্মিত মায়া শোভা জহি ভ্রমন্তি সুর দেবা কৃষ্ণ মহিমা অন্তরাଳ ক্ষণকে দিশে জଳ স্থଳ স্থଳକୁ ଜଳ ପ୍ରାୟ ମଣି ବସ୍ତ୍ର ତୋଳିଲା ନୃପମଣି ଜଳକୁ ସ୍ଥଳ ପ୍ରାୟ ବୁଝି ଭ୍ରମେ ବସିଲା ଚକ୍ଷୁ ବୁଝି ଜଳେ ହୋଇଲା ସ୍ଥଳ ଭ୍ରାନ୍ତି ময় মায়ারে মোহগতি জলে পড়ন্তে কুরুপতি তা দেখি হসিলা মারুতি পাঞ্চালী আদি যেতে নারী সর্বে হসিলে উচ্চ করি যেতে নূরপতি থিলে বসি মুখে বসন দেই হসি চক্ষু চালিণ চক্রধারী ঠারিলে সর্বে হাস্য করি এমন্ত সর্বসভাজনে হসিলে বিকৃত বদনে দেহ সম্ভাଳି কুরুনাথ উঠিলা ধরি মন্ত্রী হস্ত অধোবদনে কোপ করি দুঃশাসনর হস্ত ধরি জনে করন্তি হাহাকার হস্তিনা গলা নৃপবর তা দেখি ধর্মর নন্দন
সম্ভ্রমে কলে দুঃখ মন পাণ্ডু নন্দন ভাব ঘেনি জানি গোবিন্দ হই তুনি অশেষ অবনীর ভার যে হরি করিবে সংহার যাহার মায়ারে মোহিত হইছি অশেষ জগত ব্রহ্মা শঙ্করে অগোচর এ পুଣି মনুষ্য মাতর শুণ পরীক্ষ সুধ চিতে তু যাহা পচারিলু মতে রাজসূয় যজ্ঞে বরণ দুর্যোধনর দুষ্টপণ বল ই দাস জগন্নাথ কৃষ্ণ বিষয় ভাগবত পুরাণ মহাযজ্ঞ বাণী শুনি সংসারু তর প্রাণী এণু গোবিন্দে কর ভাব যেবে এ সংসারু তরিব সংসার হিতে বিষ্ণু বাণী গীতে মু বখাণিলি আଣି এণে নির্মল চিত্ত কর কৃষ্ণ চরণে মু কিঙ্কর ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহাস্যাং সহিতায়াং দশম স্কন্ধে মায়া সভায়াং দুর্যোধনাপমানো নাম 80তম অধ্যায়।